আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন এসি একটন বাংলা ইউটিউব চ্যানেল বা পেজ থেকে ভিডিও। আজকের যে বিষয়টা থাকবে আপনারা ধৈর্য সহকারে দেখুন, আর ভিডিওটা আমি করি নতুনদের জন্য যেন তারা কাজ শিক্ষা অবস্থায় কিছু বুঝতে পারে। তো এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন যেখানে কি পরিমাণ বরফ হয়েছে, অর্থাৎ পাহাড় পর্বতের বরফের পাহাড়ের মতো কিন্তু বরফের পাহাড়ের মতো কিন্তু পাহাড় জমে গেছে। এই দেখতে পাচ্ছেন এখানে যে আসলে এই বরফগুলা কেন জমছে, কি কারণে জমছে, A to Z আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের। আপনারা সম্পূর্ণ দেখুন এবং এর সমাধানটাও করে ফেলুন। আপনার আশেপাশে যদি এরকম হয় আপনারা নিজের থেকেই সমাধান করতে পারবেন। তা আমি আপনাদেরকে দেখাই। এই ফ্রিজটা যখন আমি লাগাইলাম, অর্থাৎ দরজা বা ডোর যেটাই বলেন, আমি লাগায়া আমি ভিতরে একটা লাইট দিয়ে টেস্ট করে দেখেন। এটা যদি আপনি লাগায় রাখেন ভিতর থেকে কি আলো দেখা যাচ্ছে? অর্থাৎ মানে এর ভিতরে যখন এই ফ্রিজটা আপনি লাগায় রাখেন, তারপরেও কি হয় ভিতরে অনায়াসে বাইরের বাতাস ঢুকতে পারে। তা এই কারণেই কিন্তু এই ফ্রিজের ভিতরে কি হচ্ছে, এই দেখেন আমি নরমালও চেক করতেছি, নরমালও একই অবস্থায় যে একেবারে লাগা দিলেও দরজাটা যখন লাগানো হচ্ছে তখনও কি হচ্ছে ভিতরে বাইরের অক্সিজেনটা অনায়াসে ঢুকতে পারতেছে। আর এই বাইরের অক্সিজেনটা ঢোকার কারণেই কিন্তু এই পাহাড় পর্বতের মতো কিন্তু বরফ জমে গেছে। এতে কিন্তু ফ্রিজের সমস্যা হয়। সেটা হচ্ছে যে ফ্রিজ লং টাইম চলতে থাকে, অটো করে না। আর দ্বিতীয় হচ্ছে কোনো মাল আপনি বের করতে পারবেন না। দেখেন অবস্থা। তো এর জন্য সর্বপ্রথম যেটা করবেন সমাধান করার জন্য, এই সাইড দিয়ে যে রাবারটা থাকবে, চারপাশ দিয়ে যে রাবারটা থাকবে, রাবার এক কোণা ধরে টান দিয়ে আস্তে, আস্তে এটা বের করে ফেলবেন। এটা বের করে আমি ২ টাই বের করে নিচ্ছি। এবং আরেকটা বিষয় আমি বলে রাখি, যদি আপনাদের এই রাবারটা অনেক বছর হয়ে যায়, অর্থাৎ ফ্রিজটার বয়স অনেক দিন হয়ে যায়, আর যদি রাবারটা দেখেন যে মটমট করতেছে, অর্থাৎ টেম্পারস নষ্ট হয়ে যায়, তো তখন কিন্তু এটা আর আমি যে কাজটা এখন করবো এটা করলেও কিন্তু তখন সমাধান হবে না। মানে এটা যদি টেম্পার চলে যায় তখন আপনি এটাকে আর কখনো ব্যবহার করতে পারবেন না। তবে যদি এটা দেখেন যে না নরমালি সল্ভ আছে কিন্তু এরকম ফাঁকা, তো এর জন্য আপনারা যে এরকম গরম পানি নিয়ে নিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানিটাতে কিন্তু হাত দিতে পারতেছি না, এরকম গরম। পানিতে ধোয়ার পরপরই কিন্তু জিনিসটা একেবারে মানে তুলা আরকি, মোট কথা। প্লাস্টিক, এটা তো এক ধরনের রাবার। তা রাবারে কিন্তু এই পানিটা দেওয়ার কারণে কি হচ্ছে একদম নরম হয়ে যাচ্ছে। আমি এখন ধরতেই পারতেছি না, ফিল করতেছে। অতএব এটা আপনারা এইভাবে চেষ্টা করবেন। তবে এটা অতিরিক্ত গরম দেবেন না, তাহলে দেখা যাচ্ছে আবার অন্য সমস্যা হতে পারে। ম্যাগনেটের সমস্যা হতে পারে। তা এটা ওই যে পরিমাণে আমরা চা খাই, এই মাপের একটা গরম রেখে এটা আমি দিয়ে দিলাম। এখানে একটা ডেস্ক ছিল বা হাঁড়ি-পাতিল যাই বলেন। তা এটার ভিতরে দিয়ে আমি ২ টা রাবারই কি করলাম, পরিষ্কারও করে নিলাম। প্লাস আমার রাবারটা কিন্তু এখন একদম সফট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমি একেবারে হাতে মুছড়াইয়া নিতে পারতেছি। তা দেখতে পাচ্ছেন ধোঁয়া। তো এইভাবে আপনারা মানে একদম নরম হয়ে গেছে কিন্তু। তবে এই রাবারগুলা যখন ধুবেন অবশ্যই একটু টেনে ধরবেন। এই যে দেখেন এই লাগানোর সময় লাগানোর আগে একটু টেনে নিবেন। না হলে দেখবেন যে লাগানোর সময় এটা কি ছোট হয়ে গেছে একটু। অবশ্যই এর হাত দিয়ে টেনে নিতে হবে। রাবার তো যখন গরম পানি দিবেন তখন এটা একটু ছোট হয়ে যাবে। তো এটা আ খালি লাগালেই হবে না। এর আরেকটা কাজ আছে। আপনি লাগানোর পরে দেখলেন যে ভাই কি হইলো, আমার ফ্রিজটাকে তখন তো লাগেই না। এটা আপনি আসলে না দেখে হুটহাট করে স্কিপ করে পরে যা করতে গেলে তো এরকম সমস্যা হবেই। আর আমার ভিডিওগুলোতে সরাসরি লাইভ, যদি ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট দিবেন। আর একটা বিষয় বারবার বলি, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই দেখেন এখন কিন্তু লাগালে থাকবে না। আগে যাও থাকতো, এখন কিন্তু লাগালে থাকবে না। এর জন্য কি করতে হবে? আপনারা পাটের দড়ি নিতে পারেন, পাট যেটা বলে। পাটের দড়ি বেটার হয়। আর যেহেতু বাসাবাড়িতে পাটের দড়ি পাওয়া কঠিন, তা আপনারা যে দড়ি পান ওটা দিয়ে আপাতত ওইভাবে বেঁধে নিবেন। আর এই দেখেন আমি লাইট মেরে আপনাদের দেখাচ্ছি। এমনভাবে বাঁধতে হবে যেন এটা কি হয়, ফাঁকা না থাকে। আমি একেবারে বাঁধার পরে এটা আর নিচের দিকে দাবিয়ে দিছি যেন টাইট হয়ে যায় বাঁধাটা। আবার অতিরিক্ত করেন না, তাহলে দেখা যায় ভেঙে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।